মশলা বিরিয়ানি আর দাঁড়িয়ে আছি, আওয়াজ শুনতে পারবে না। আমাদের দুটো আনলাম হবে, তো এই যে মাটন। গুড মর্নিং, সকাল সকাল একটু চা ব্রেকফাস্ট করে নিই তাড়াতাড়ি, কারণ আছে কাজ। আজকে ভাবছি ফ্রিজটা একটু পরিষ্কার করব, তারপরে রাবিকে আনতে যেতে হবে। তো এই যে চা খাওয়া হয়ে গেছে, ফ্রিজটা পরিষ্কার করতে চলে এসেছি। রান্নাও হয়ে বসিয়ে দিয়েছি, সেটা হচ্ছে। তো সেটা আর আজকে না, আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমাদের কি হয়, ফ্রিজে জিনিস থাকে আর একবারে খালি হোক পরিষ্কার করবো এই ভেবে ভেবে করাই হচ্ছিল না। আশা করি সবারই সেটা হয়। তো ফ্রিজে জিনিস থাকা অবস্থাতেই আমি কীভাবে দেখো জিনিসগুলো একটু একটু করে ট্রান্সফার এদিক ওদিক করে এদিক ওদিক সরিয়ে কীভাবে ফ্রিজটা ক্লিন করছি আজকে সেটাই শেয়ার করছি। আর ফ্রিজ ক্লিনিংয়ে কোনো রকম সার্ফ বা কিছু ডিটারজেন্ট ইউজ করব না, যেহেতু ফ্রিজটা চলছে, তাহলে ভেতরে একটা স্মেল থেকে যাবে। যেটা করছি, কন্টেনারগুলো বাইরে বের করে ভালো করে স্কচ ব্রাইট সাবান দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার জলে ধুয়ে দেন এনে রাখছি। ভেতরের এরিয়াটায় কোনো সাবান দিয়ে মোছামুছির ব্যাপার কিন্তু নেই, ওটা একটু ভিজে কাপড় দিয়ে মুছে দিচ্ছি। আর একদম যে খুব নোংরা হয়ে গেছে সেটা নয়, কারণ মাঝে মাঝেই করি, কিন্তু এর আগে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম একটু শেয়ার করি। আর তুলনামূলক জিনিস কম আছে বলতে পারো, যার জন্য একটু এটা করি। ফ্রিজ মোটামুটি ক্লিন কমপ্লিট। এবার ফটাফট রেডি হয়ে নিই, কারণ রাবিকে আনতে যেতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। আর এই ঢাকনার পোর্শনটা কিন্তু আজ আর হলো না। গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। অনেকক্ষণ আগে থেকে ভিডিওটা দেখা স্টার্ট করেছো, কিন্তু আমি তোমাদের সামনে আসিনি। এই যে কথা বলতে বলতে এই জন্য যেন তো কাজ করা হয় না। চিকেন কষা করে রেখেছি, সেটা দেখানো হয়নি, কারণ ওই ফ্রিজ পরিষ্কারের পাঁকে পাঁকেই করছিলাম। ফ্রিজটা একটু ক্লিন করলাম, অনেক দিন ধরেই করছি বলে আর করা হয়ে উঠছে না। আর জিনিসও আছে, একদম ফাঁকা হবে, একদিন মাসিকে বলবো করে দেবে। ওর ফাঁকা হলে ফ্রিজ খালি হচ্ছে না, ফ্রিজটা সিরিয়াসলি খালি কারোই হয় না, কিছু না কিছুই থেকে যায়। তাই রেখে দেখলে এক পার্টটা করলাম, আর এক পার্টটা আজকে সময় হবে না, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। জাস্ট ভিডিওটা অন করলাম কোনো রকমে, আর ফটাফট বেরোই, নাহলে রাবিকে আনতে যেতে দেরি হয়ে যাবে। তোমার বিপদ আপদ আমি থাকবো, কিন্তু বাজার করে তোমার খেতে হবে, তোমার রান্না করে খেতে হবে। রাবিকে স্কুল থেকে নিয়ে ফিরে গেছি, ওর ড্রয়িং ক্লাসও আছে তাড়াহুড়ো। তবে আজকে না একটু বাইরের খাবার খেতে ইচ্ছা করলো, তাই কস্তুরি থেকে একটা 3-in-1 থালি অর্ডার করেছি। ওই 400 টাকার কাছাকাছি, বাট আমার কাছে কিছু কুপন ছিল, তো ওটা 300-র মধ্যে পেয়ে গেছি। এসে গেছে, এখন রাবিকে খাবো। বাট আমি পোলাওয়ের সাথে অর্ডার করেছি। ও পোলাও বা বাইরের কোনো দেরাদুন রাইসের জিনিসটা ভালোই বাসে না, ওই সেদ্ধ চাল খেতেই ভালোবাসে। তোর জন্য ভাতটা আমি বাড়িতে করে নিয়েছি, আর যেটা নিয়েছি ওই আইটেম একটু দেবো। কি পেয়েছি 3-in-1 থালিতে 300 টাকায় উইথ ডিসকাউন্ট। চলো তো আমার কস্তুরির প্যাক খুলি দিয়ে দেখাচ্ছি। হয়ে গেছে, এই যে আমার 3-in-1 থালি। এর মধ্যে আছে মাটন, বাসন্তী পোলাও আর স্যালাড। এটাই আছে যেটার দাম। এটা না আমি এক্সট্রা দই নিয়েছি, বলতে ভুলে গেছিলাম, কারণ রাবি পোলাওটা খাবে না, তো আমি পোলাও খাবো, তো ওর জন্য কিছু তো নিতে হবে। তো এই যে মাটন ছিল, এটাই আজকের আমার লাঞ্চ। ফটাফট খেয়ে নিই, আগে রাবিকে খাইয়ে দিই। আর এখানে ওর ভাতটা আমি করে নিয়েছি আলাদা, খাইয়ে দিই আগে। গুড ইভিনিং, এখন সন্ধেবেলা। রাহুল চলে এসছে, তাড়াতাড়ি আসতে বলেছিলাম, তাই এসছে, কারণ আমার একটু বেরোনোর আছে। কেন? রাবির সামনেই 5 বছরের জন্মদিন, তো স্কুলে কিছু ফ্রেন্ডদের রিটার্ন গিফট দেওয়া হয়। তো স্কুলে না বাচ্চা আছে 50টা টোটাল, ওকে নিয়ে, ওকেও দেবে অবভিয়াসলি, 49। আর ইন্দ্রাণী আমার ফ্রেন্ড, দেখো ওর ছেলেটা একটা, তো 50টা কিছু একটা রিটার্ন গিফট সবাই দেয়, ওকেও দিতে হবে। তো এরকম কোনো কম্পালসারি না, দেয়। এখন নিজেরও মনে হচ্ছে ও সবার পেয়েছে, এখন ওর বেলায় না দিলে ওর মন খারাপ লাগে। তো সেটাই দেখি কি কেনা যায়, কেষ্টপুরে যাচ্ছি একটু। প্লাস ওর জন্য টুকটাক অনলাইন অফলাইন মিলিয়ে এই টুকটাক বার্থডে রিলেটেড কেনাকাটি আছে, সেটা করতে কেষ্টপুর যাবো বলে আজকে রাহুলকে বলেছিলাম একটু তাড়াতাড়ি এসো। এলো, চাফা খাওয়া হলো, আমি আমার চাটা গোগ্রাসে গিললাম, দিয়ে এখানে রাখলাম, কারণ রাবিকে নিয়ে ওই ঘরে বসেছে। বাবা এসছে তো, সারাদিন পর বেশ ভালো থাকে, আর ওর বাবার সাথে বেশ ভালো একটা বন্ডিং। তো যাই হোক, দুজনে খেলছে, ড্রয়িং করছে, বসে আছে। আমি ফটাফট বেরোই, প্রায় 8টা বাজতে যাই। কেষ্টপুর এখান থেকে বেশিক্ষণ না, যাবো, নেবো, চলে আসবো। চলো বেরোই। এসে এখানে মাইকের এত আওয়াজ হচ্ছে না, কথা বলা যাবে না, পরে বলছি। এটিএম থেকে টাকা তোলার ছিল, সেটা হয়ে গেছে। কেনাকাটিও কিছুটা হয়েছে, আর কিছুটা করবো। তো চলো এখন যাই, প্রচণ্ড আওয়াজ। হলো, কিন্তু স্পেশাল ইনস্ট্রাকশন ছিল স্পাইডারম্যান, সেটা তো পেলামই না। 2বার কেষ্টপুরে রাউন্ড মারলাম। ঠিক আছে, এখন একটু টাইম আছে, দেখা যাক। হয়ে গেছে, এবার যাই। ফাইনালি এসে গেলাম, কিন্তু সত্যি স্পাইডারম্যান পেলাম না। রাবির স্পেশাল রিকোয়ারমেন্ট ছিল একটা স্পাইডারম্যান, তো দেখছি এখনো টাইম আছে,
পেলাম না। কেষ্টপুরে আরেকবার যাওয়া পসিবল হবে কি না জানি না, হলে ভালো হতো। রিটার্ন গিফটস পেয়েছি হাফ অনলাইনে, মানে অনলাইনেও কিছু দেখেছিলাম, ওখানে দেখলাম ভালো ডিল। কি প্ল্যানিং আছে সেটা গিয়ে বলছি, তা হাফ পেয়ে গেছি। আর যাই ভাবছি রাত্রের জন্য কিছু খাবার নিয়ে নেবো কিনা আমার আর রাহুলের। রাবিকে তো খাওয়ানো যায় না, যাই হোক দেখছি যদি পেয়ে যায়। সিমলা বিরিয়ানি রোল দেখতে ইচ্ছা আছে, তবে প্রায় 9টা বাজে, রোল কতটা পাবো জানি না। এই যে আমার পেছনে এখন সিমলা বিরিয়ানি, আর দাঁড়িয়ে আছি। আওয়াজ শুনতে পারবে না, প্রচণ্ড আওয়াজ। তো দিয়েছি রোলের অর্ডার, হচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। হয়ে গেছে, নিয়েও নিয়েছি। আর রাবির খাবার অ্যারেঞ্জমেন্ট করা আছে, ওই জন্য ওটা অসুবিধা নেই। চলো ফটাফট যাই। একটু বসেও ছিলাম, রেস্ট নিলাম, একটু জল টল খেলাম, তারপরে রাত্রিবেলা হয়ে গেছে। খাবার তো এনেইছি, রাবিরটা একটা কিছু তৈরি করতে হবে মেকআপ দেওয়ার জন্য, দেখা যাক কী করা যায়। দিয়ে এবার ফটাফট খেয়ে নিবে। এই ব্যাকগ্রাউন্ডটা পুরো মানে গুটগুটো অন্ধকার লাগছে। আমাদের দুটো আনলাম রোল, মাটন টিকিয়া রোল দুটো, আর রাবির জন্য একটা রোল বানাচ্ছি, দেখাচ্ছি তারা। এই যে এটা হচ্ছে রাবির একটা এগ রোল তৈরি, এটা ফোল্ড করে দেবো রোল বানিয়ে, ভেতরে একটু শশা কুচি জাস্ট দেবো, সস ফস ওকে দিই না, দেবও না। এটা রাহুলের, এটা আমার আর রাবির। ওকেও একটা টিস্যু এনেছিলাম, মুড়িয়ে দিলাম, না হলেও বুঝবে আলাদা। এটা ওকে বোঝানো যাবে যে এটা আমাদেরটা ঝাল ওটা ঝাল, আদারওয়াইজ একটু এরকম না থাকলে বেচারা মন খারাপ হয়ে যাবে। হয়ে গেছে, রোল বানিয়েছি। মাথা খারাপ হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হওয়া কমপ্লিট, সবই হয়ে গেছে। আজকে আসলে কদিন ধরে ভাবছিলাম যে একটু দরজাটা লাগাই, যে কথাগুলো বলার আছে, না হলে শুনতে পেয়ে যাবে। ওরা ফ্রেশ হয়ে ওই ঘরে চলে গেছে। আমি ভাবলাম ভিডিওটাও শেষ করা হয়নি, একটু শেষ করি। প্রথমে বলি খাবারটা দুর্দান্ত ছিল, বেশ ভালো ছিল। বলবো না দুর্দান্তটা বলবো না, বেশ ভালো ছিল। দুর্দান্ত না কেন, কারণ আমি নিয়েছিলাম মাটন টিকিয়া রোল, টিকিয়া ছিল না। টিকিয়াগুলোকে কি করেছিল, স্ম্যাশড করে দিয়েছিল, ভুনা টাইপের হয় ওরকম টাইপের দিয়ে রোলটা বানিয়েছিল। টেস্ট ওয়াইজ গুড, নট ভেরি গুড, গুড। আর দাম ওয়াইজ খুবই ভালো, কারণ একটা রোল 90 টাকা করে নিল। আর কিন্তু টিকিয়া বলতে টিকিয়ার পিস থাকে, সেটা কিন্তু নেই। আমি আমিনিয়াতে খেয়েছি, আমিনিয়ার রোল এর থেকে অবভিয়াসলি একটু এক্সপেন্সিভ, কিন্তু ফার বেটার দ্যান দিস। টেস্টটা ম্যাটার করে না, তুমি যদি টেস্টটা ভালো হয় তুমি 20-30 টাকা ইজিলি পে করতে পারো তার জন্য। আর 90 টাকা মাটন রোল মনে হয় না কোথাও এখন আর পাওয়া যায়, বাট এটা দিয়েছে, ঠিক আছে, দামটা ধরে রাখতে চেয়েছে, কিন্তু টেস্টটা একটু ইমপ্রুভ হওয়ার দরকার ছিল। এটা বাট ভালো লেগেছে, এমন না খাওয়াই যাচ্ছে না, ভালো খেলাম। আনতে গেছিলাম সেগুলো হচ্ছে বার্থডে পারপাসের জন্য কিছু স্কুলে রিটার্ন গিফট, মানে বার্থডের দিন সবাই বাকি ক্লাসের বাচ্চাদের কিছু কিছু করে ছোট্ট কিছু দেয়। তো একটা গুডি ব্যাগ করতে চাইছি, যার মধ্যে একটা পেন্সিল, শার্পনার, ইরেজার আর একটা কেক থাকবে, দ্যাটস অল, আর কিছু না। তো এটাই। আর বার্থডেতে কোনো বন্ধু বান্ধব ডেকে কিচ্ছু না, ছোট্ট করে নিজেদের বাড়ির মধ্যে বাড়ির লোক দিয়েই করা হবে, কারণ বন্ধু বান্ধব ডেকে ওই ওকেশন, ওই ব্যাপারটা এখনও ওর মধ্যে গ্রো করেনি। ওরই জন্য, ওর মধ্যে যদি গ্রো না করে আমি করে কী করবো। হোক, টাইম আছে, সবে শুরু। এই তো নতুন স্কুলে সবে 1টা বছর পার করলো, এটা 2nd ইয়ার চলছে। তো এই গিফট পুরোটা না পাইনি, ওই জন্য আজকে দেখাচ্ছি না। আর ওরও বার্থডে যেটা আমরা দেবো সেগুলো টুকটাক কিছু অনলাইনে কিছু অফলাইনে কেনা হচ্ছে, তো এখনই দেখাচ্ছি না, কারণ এখন বের করতে গেলে উঠে যাবে। আর এখন দেখাচ্ছি না বার্থডের সময়। রিটার্ন গিফটটা সব কিছু একসাথে এখনও পাইনি, পেয়ে নিই তারপরে দেখাবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট দিন একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ অ্যাজ আই অলওয়েজ সে, হোয়াট এভার ইট ইজ, থিঙ্ক পজিটিভ, কিপ স্মাইলিং, টাটা।